হ্যালো ফ্রেন্ডস, আমি পায়েল সেইন আর আপনারা দেখছেন আমার বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিক্ষা চ্যানেলটি। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব লে জোয়াজো লে জোয়াজো অর্থাৎ পাখি সম্পর্কে। ফরাসি ভাষায় এই পাখিগুলির উচ্চারণ কি, তার বানান কি, সেটি আজকের ভিডিওর বিষয়বস্তু। তবে বন্ধুরা, হয়তো এই সব পাখিগুলির সম্পর্কেই আপনারা জানবেন এমনটা নয়, আবার হয়তো অনেকে জেনে থাকবেন, কারণ আমরা আমাদের অঞ্চলে কিন্তু এই সব প্রজাতির পাখিকে দেখতে পাই না। আবার এমন কিছু কিছু পাখি আছে যেগুলি আমরা আমাদের অঞ্চলেও দেখতে পাই বিদেশের পাশাপাশি। তাই এই ওয়েদার এবং অ্যাটমসফিয়ারের উপর ভিত্তি করে কিন্তু এই পাখির যে প্রজাতির বেড়ে ওঠা বা পাখির অস্তিত্ব থাকা সেটা কিন্তু নির্ভর করছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু আজকের ভিডিওটিতে যখন আমরা সেই পাখিগুলিকে সম্পর্কে জানবো, সেগুলি আমরা আমাদের অঞ্চলে দেখে থাকি বা নাই থাকি, আমরা পাশের ছবিগুলি থেকে খুব সহজেই কিন্তু সেই পাখিগুলিকে শনাক্ত করতে পারবো। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ যে যখন আপনারা এই পাখিগুলি সম্পর্কে পড়বেন, অবশ্যই কিন্তু পাশের ছবিটি খুব ভালোভাবে মনে রাখবেন বা ভালোভাবে সেই ছবিটিকে দেখে তবেই কিন্তু সেই পাখিটি ফরাসি ভাষায় কি বলছে সেটি মনে রাখার চেষ্টা করবেন। চলুন দেখে নিই। প্রথম যে পাখিটি আমরা দেখব সেটি হচ্ছে ইউন পেহুইস। ইন পেহুইস অর্থাৎ এই ধরনের পাখিটিকে আমরা বলবো পেহুইস। অনেক অঞ্চলে এই পাখিটিকে বাজি বা বিভিন্ন ধরনের নাম কিন্তু দেওয়া হয়। তো সেটি আপনারা আমাকে কমেন্টে জানাবেন কার অঞ্চলে এই পাখিটিকে কি বলা হয়, বা কার অঞ্চলে এই পাখিটি আপনারা দেখতে পান বা কোথায় দেখতে পান না। তবে এই পাখিটিকে ফরাসি ভাষায় বলা হয় পেহুইস, এটুকু আপনারা মনে রাখবেন অবশ্যই। আক্কানা, এই পাখিটিকে আপনারা সবাই চেনেন, এটিকে আমরা বলবো আক্কানা। আনেগ্লে, আনেগ্লে অর্থাৎ ইগল যে পাখিটি আমরা বলে থাকি সেটিকে ফরাসি ভাষায় বলা হচ্ছে আনেগ্লে। এই উচ্চারণগুলি কিন্তু আমি অবশ্যই আর্টিকেলসের সঙ্গে উচ্চারণ করছি, এবং যখন আমরা আর্টিকেলস যুক্ত করে এই উচ্চারণগুলি করব আমরা কিন্তু এভাবেই করব, যেমনটা আমি করলাম লে জোয়াজো, ঠিক তেমনটাই। ইউন পেহুইস আকানা আনেগ্লে। এরপরে আমরা দেখে নেব এর পরবর্তী পাখিগুলি। চলুন দেখে নিই। এর পরবর্তী যে পাখিটি আমরা দেখছি সেটিকে ফরাসি ভাষায় বলা হয় আ ফ্লামোরোজ। আ ফ্লামোরোজ, আ ফ্লামোরোজ। তার পরবর্তী যে পাখিটি আমরা দেখছি সেটিকে ফরাসি ভাষায় বলবো ইউন পি। ইউন পি, ইউন পি। তারপরের পাখিটিকে ফরাসি ভাষায় বলা হয় ইউন অথ্রুস। ইউন অথ্রুস, une autruche. Un flamant rouge, une pie, une autruche. তাহলে বন্ধুরা, এর পরবর্তী অংশে আমরা কি দেখতে চলেছি চলুন দেখে নিই। un hibou, un hibou অর্থাৎ প্যাঁচা। আমি আপনাদের বলেইছি যে ফরাসি ভাষার ক্ষেত্রে আশ অ্যালফাবেটটি নিঃশব্দ থাকে, তাই তার পরবর্তী অক্ষর ই অ্যালফাবেটটি থেকে কিন্তু এই শব্দটির উচ্চারণ শুরু হবে, এবং এর উচ্চারণ হবে ইবু অর্থাৎ প্যাঁচা। আ ইবু। আ পেহোকে, আ পেহোকে অর্থাৎ টিয়া পাখি। আ পঁ, আ পঁ অর্থাৎ ময়ূর। আ ইবু, আ পেহোকে, আ পঁ অর্থাৎ প্যাঁচা, টিয়া পাখি, ময়ূর। এরপর আমরা দেখে নেব এর পরবর্তী পাখিগুলি। চলুন দেখে নিই। আ পেঙ্গুইন, আ পেঙ্গুইন অর্থাৎ পেঙ্গুইন। আমরা অনেকেই এই পাখিটিকে চিনি, খুবই কিউট একটি পাখি। আ পেঙ্গুইন। আ পিজো, আ পিজো অর্থাৎ পায়রা। আ সিংহ, আ সিংহ অর্থাৎ
রাজহাঁস। Un pingouin, un pigeon, un cygne. Un pingouin, un pigeon, un cygne. অর্থাৎ পেঙ্গুইন, পায়রা, রাজহাঁস। তাহলে বন্ধুরা, আজ আমরা মোটামুটি খুবই পরিচিত কিছু পাখিগুলি ফরাসি ভাষায় আমরা কিভাবে বলবো, তার উচ্চারণ কী, তার বানান কী, সেগুলি জেনে নিলাম। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই উপকৃত একটি ভিডিও হবে, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে আপনার বন্ধুদের মধ্যে, যাতে তারা আপনার মতো খুব সহজেই বাড়িতে বসেই বাংলা ভাষার মাধ্যমে ফরাসি শিখে উপকৃত হতে পারে, নিজেরা স্বাবলম্বী হতে পারে। আজকের মতো এখানেই আমি শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, কারণ আপনারাই আমার অনুপ্রেরণা। টাটা।